আপনি এখন দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো নিয়ে যাচ্ছে, উনি হচ্ছে আমাদের সোনা ভাই। সোনা ভাই কেমন আছেন, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ ভালো। বাইরে ক বছর পরে দেখলাম আয়া? 3-4 বছর পরে দেখছি। 3-4 বছর পরে দেখলাম অনেক সহজ সরল একজন ভাই। ওনার আরেক ভাই ওইখানে বাড়িঘর, নাম দন ভাই। আর এই যে নদীটা এটার এইদিকে থাকে, ওনার নাম হইল মোহন ভাই। তো তিনও ভাই তারা। সোনা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তোমরা ভালো আছো নি গো? কিতা হেলো টুলা ফাতি, আরে ছোটবেলা থাকতে হেলতাম রে। টুলা ফাতি পানি দিয়া। কিতা রান্না করতেছ আজকে? কি রান্না করতেছ? কি শোনা বলে। তোমার নাম কি? টুনটুনি? হ্যাঁ, এই যে আমার বড় ভাই, চাস্তো ভাই, শাহ আলম ভাই। অনেকদিন পর ওনাকে নিয়ে আসলাম ঘোরার জন্য। এটা হচ্ছে আমাদের গ্রাম। এই যে আমাদের গ্রামের উপর দিয়ে বয়ে গেছে হাওড়া নদী। নদীর মাঝখানে দেখেন শুকাই গেছে, দ্বীপ বেশি উঠছে। আমরা এখন যে জায়গাটা যাইতেছি, আজ থেকে প্রায় 5 বছর আগে আমার নানা ভাইজান উনি ওইখানে যায় আমাদের সাথে অনেক আনন্দ করছিল এবং গান গাইছিল। তারপর সুন্দর লাগতেছে। পাকিস্তান পাকিস্তান জয় বাংলা পাকিস্তান, জীবনটাকে হারে ঘটে না আল্লাহ তানে পাচ্ছেন সোনার বড় সার বলা পাকিস্তান। তো আসলে ওই স্মৃতিগুলো। আর এই গ্রামে আইসা এই জায়গার ভিতরে আমরা কতই গাছ কাটতাম, পাশাপাশি শশা খাইতাম মানুষের ক্ষেত থেকে। না করতো না, এখনো আছে দেখেন শশা গাছ লাগাইছে। তো আসলে ওই স্মৃতিগুলো মনে পড়লে অনেক কষ্ট লাগে। নানা ভাইয়ের এই জায়গায় নিয়ে আসছিলাম, নানা ভাই আইসা গান গাইছিল। আজ উনি অন্ধকার কবরে। আমার নানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। আর এই জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো আসলে কোন জায়গাটার ভিতরে নানা ভাই আমাদের সাথে গান গাইছিল। এই সেই কাঠবাগান বচিয়ারা মধুগুনা, যেখানে আমার নানা ভাই গান গাইছিল এই জায়গাটার ভিতরে। এই যে জায়গাটা আসলে অনেক মনে পড়ে। নানা ভাইকে জিজ্ঞেস করছিলাম আমি যে কত বছর পরে আপনি আমাদের এই গ্রামে আসছেন। এই যে নদীটা দেখতেছেন, এটা বলা হয় হাওড়া নদী। এটা আমাদের গ্রামের উপর দিয়ে বয়ে গেছে। ইন্ডিয়ার থেকে এই নদীটা আসছে। এই যে পরিবেশটা, ধান পেকে গেছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। ওই চাঁদকে সূর্য নাকি? ও আচ্ছা, সূর্য ভুলে গেছে। সূর্য উঠেছে ওই, মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই। কথাটা মনে পড়ে গেল তাই গাইলাম। কাজলা দিদি মরে গেছে। কাজলা দিদির ভাই আছে। এই যে দেখেন নদীর মাঝখানে দ্বীপ উঠছে। এই যে নদীর মাঝখানে পানি।